সময় দেখা যায় যে পরীক্ষার সময় গেটে ঢুকতে দেয় না বাচ্চাদেরকে। না দাঁড়ায় থাকা লাগে আমাদের স্কুলে তো কোনো নিয়মই নেই, মহিলাদের ঢোকার কোনো পারমিশনই নেই। এগুলো বড় রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে না কথা। মণিপুরের সিস্টেম হলো গার্মেন্টের সিস্টেম, মারা গেলেও মরলে বাই করবো মানুষ করা। সিস্টেম কামাল মরে গেলাম সিস্টেম ঘুরে যেতে বয়স হয়েছে এইবারও এখন তো আমার মেয়ের ছেলে নাই আজকে জানি না, আছে মনে হয় কিন্তু মেয়ের মনে ছেলে ছোট যে না মিলে 4 বছর গাড়ি আছে না। হ্যাঁ